এই ফারুক ভাই কি করেন ভাই ফোনে কি করতেছেন আপনি গাছের উপরে? ফল কাটবো ভাই। কে গাছুটি কে? এই সকালে আইছি যে চাবি ভেঙে গেছে, কি করব? বাসায় যাবো গে চলে দাও দেখো ভাই, ফল কাটে যাবো। এই দাও দিয়ে কি কুপাইতে পারা কাটা সম্ভব? দেখি কি সম্ভব হয় নাকি দেখতেছি। দেখি কেমনে দেই ধ্যান তো আগে ডাকে কাটে নিতে হবে না? আগে ডাকে কাটতে হবে হ্যাঁ এরকম ভাবে? হ্যাঁ। তুই এত বড় গাছ আপনি উঠলেন কিভাবে? ওই তো ভাই কি করবো ভাই, বাসায় তো যাওয়া যায় না সকালে, কি করবো? কি কামটা করছেন? গাছ ফারুক ভাই গাছে উঠে হইলো ফল কাটতেছে, কিছু করার নাই। এত বড় গাছে ফল কই? পাকা ফল কই? ও হো এই সামনে পাকা ফল, সামনে। এই সামনে। ও হো এই দুটো ডাকে কাটলেই কাটা যাবো। তাহলে কারেন্ট